হাজার হাজার বছর ধরে আমরা একসাথে এখানে আছি। সবচেয়ে পুরাতন ধর্ম হচ্ছে সনাতনী ধর্ম, তারপরে বৌদ্ধ ধর্মের আবির্ভাব হয় 2500 বছর পূর্বে, পরবর্তীতে খ্রিস্টান ধর্ম আসে এবং ইসলাম সবচেয়ে শেষে আমাদের দেশে আসে। এই প্রধানতম 4 ধর্ম আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা সহাবস্থান করতে চাই। আমরা একে অপরকে সাহায্য করব, সহমর্মিতা প্রদর্শন করব, কারো কোনো অসুবিধা হলে বিপদে পড়লে আমরা সাহায্য করব। এভাবে আমরা একটা সম্প্রীতির একটা দেশ আমরা গড়ে তুলতে চাই। আমরা সবাই মিলে এখানে ভালো থাকতে চাই, সুখে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই। এটাই বৌদ্ধ ধর্মের প্রধানতম মূল মন্ত্র, শান্তি এবং সম্প্রীতি।